বন্ধুরা, নাক ডাকা একটা কিন্তু গভীর সমস্যা। আর তুমি যদি আসল কারণটা না জানো, মানে কি কারণে তুমি নাক ডাকছো, তাহলে কিন্তু এই নাক ডাকার সমস্যা থেকে তোমার রেহাই নেই। এবং কোন প্রাচীন থেরাপি ইউজ করে তুমি পার্মানেন্টলি নাক ডাকার সমস্যার থেকে ওভারকাম করতে পারো, সেটাও জানবো আজকের ভিডিওতে। কি কারণে তুমি নাক ডাকছো সেটাও জানবো আজকের ভিডিওতে। এবং আজকের এই ভিডিওটা দেখার পর আজকের ভিডিওতে যে প্রসেস বা বন্ধগুলো তোমাদেরকে বলবো, সেটা ফলো আপ করার পর আমার মনে হয় না ইউটিউবে তোমার আর কোনো ভিডিও দেখতে হবে অ্যাবাউট স্নোরিং বা নাক ডাকা। কারণ এই ভিডিওটাই হতে চলেছে তোমার পার্মানেন্ট সলিউশন। যদি তুমি বা তোমার বাড়ির লোকজন কেউ একজন নাক ডাকার সমস্যায় মানে ভুগছে, মানে তাদের নাক ডাকছে প্রচণ্ড রাত্রিবেলায়, মানে ঘরে মনে হচ্ছে বাঘ পড়েছে, আর তাদের নাক ডাকা শুনে মানে তোমাদের রাতের ঘুম উধাও, বা তোমার প্রচণ্ড নাক ডাকার কারণে তোমার নিজেরও খারাপ লাগছে যে বাড়ির অন্যান্য লোক বা আত্মীয় স্বজনদের বাড়িতে গেলেই তারা ঠিকমতো ঘুমাতে পারে না। তো এই ভিডিওটা কিন্তু প্রচণ্ড সায়েন্টিফিক, এই ভিডিওটা কিন্তু প্রচণ্ড একটা প্রাচীন থেরাপি বেস। এই থেরাপিটা ইউজ করলে 100 না 200% তোমার এই নাক ডাকার সমস্যা কিন্তু মানে পার্মানেন্টলি চলে যাবেই যাবে। এটা তোমাদের কাছে কিন্তু চ্যালেঞ্জ রইলো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। ভিডিওটা প্রথমে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন অবশ্যই। তোমার যে বন্ধু বা রিলেটিভের এই নাকের সমস্যা রয়েছে তাকে ভিডিওটা শেয়ার করে তাকেও হেল্প করো। সো প্রিয় বন্ধুরা, উইদাউট ওয়েস্টিং এনি টাইম লেটস স্টার্ট দিস ভিডিও। তো সবার প্রথমে জানবো যে কি কারণে আমাদের নাক ডাকা হয়, মানে নাকটা ডাকে কারা বা কেনই নাক ডাকা এই প্রবলেমটা সৃষ্টি হয়। বন্ধুরা, অ্যাকচুয়ালি আমাদের যে উপরের যে নাসারন্ধ্র থাকে বা আমাদের যে শ্বাসনালীটা থাকে, ওপরের যে শ্বাসনালীটা থাকে, সেই শ্বাসনালী থেকে যখন হাওয়াটা বেরোয়, আমাদের যে নিঃশ্বাসের যেই হাওয়াটা বেরোয় বা হাওয়াটা যখন প্রবেশ করে, তখন সেখানে অবস্টেকেল বা বাধাপ্রাপ্ত হয়। মানে ঠিকভাবে হাওয়ার যে যাতায়াতটা, আমাদের নিঃশ্বাসের যাতায়াতটা প্রপার হতে হয় না বলে একটা বাঁশির মতন আওয়াজ হয়, এবং সেটাই কিন্তু বিভিন্ন লোকের বিভিন্ন রকমের সাউন্ড বের এবং শুনতে কিন্তু অনেক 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 অকওয়ার্ড লাগে। তো বন্ধুরা, এটা হচ্ছে মেন রিজন, মানে আমাদের যে নিঃশ্বাস প্রশ্বাসের যে গতিটি সেটি বাধাপ্রাপ্ত হয় বলেই মূলত নাক ডাকা হয়। কিন্তু অনেকের আবার জন্মগতভাবে কিন্তু নাকের যেই হাড়টি সেটি ব্যাকা হয় বা আমাদের শ্বাসতন্ত্রটা কিন্তু সঠিকভাবে কিন্তু প্রপারলি কাজ হয় না, তাদেরও কিন্তু নাক ডাকার সমস্যাটা কিন্তু জন্মগত থেকে যায়। তাই বন্ধুরা, আমরা আজকে জানবো যে কি করলে বা কোন কোন স্টেপস পদক্ষেপ আমরা নিলে আমাদের 100% নাক ডাকার সমস্যাটার সমাধান হয়ে যাবে, এবং কোন প্রাচীন থেরাপিটা আমরা ইউজ করলে আমাদের নাক ডাকার সমস্যার কোনোদিন আসবেই না। জাস্ট রোজ 5 থেকে 10 মিনিট তুমি যদি প্র্যাকটিস করে প্রাচীন থেরাপিটি, তাহলে কিন্তু নাক ডাকার সমস্যাটা কিন্তু একদম হবে না। বন্ধুরা, সবার আগে জানবো এই প্রাচীন পদ্ধতিটা, যে পদ্ধতিটা কিন্তু নাকের জন্য, নাকের বিভিন্ন সমস্যার জন্য কিন্তু 100% পারফেক্ট। এবং এই প্রাচীন পদ্ধতিটা ইউজ করে পৃথিবীতে কিন্তু লাখো লাখো মানুষ উপকৃত হয়েছে। নাক ডাকা বা স্নোরিং সমস্যা থেকে 100% তারা মুক্তি পেয়েছে। বন্ধুরা, প্রাচীন পদ্ধতির নাম হচ্ছে হলো অনুলোম বিলোম। অনুলোম বিলোম একটা প্রাচীন টেকনিক, নাকের একটা ব্যায়াম, মানে যেটা করতে হবে তোমাকে এই বুড়ো আঙুলটা নিয়ে নাকে তোমায় চাপতে হবে এবং এই নাকটায় তোমাকে নিঃশ্বাস টানতে হবে এইভাবে, ঠিক। তারপর এই আঙুলটা দিয়ে এই নাকটা তোমাকে ধরতে হবে এবং যে নিঃশ্বাসটা টানলে এই নাক দিয়ে তোমাকে ছেড়ে দিতে হবে। আবার এই নাক দিয়ে তোমাকে নিঃশ্বাস টানতে হবে, আবার এই নাক দিয়ে ছাড়তে হবে। এরম বন্ধুরা সফটলি তোমাকে কিন্তু নাকের এক্সারসাইজটি করতে হবে। এই নাক দিয়ে টানা, এই নাক দিয়ে ছাড়া, আবার এই নাক দিয়ে টানা, এই নাক দিয়ে ছাড়া। এই অনুলোম বিলোম তুমি যদি ব্যায়ামটি বা নাকের এই থেরাপিটি তুমি যদি প্রত্যেক দিন 10 মিনিট, প্রথম 10 মিনিট যদি করো, দিনে 2 থেকে 3 বার খালি পেটে, তোমাকে কিন্তু করতে হবে খালি পেটে, তাহলে কিন্তু ফার্স্ট তোমার যেটা হবে যে শ্বাসনালীর মধ্যে যে ক্লটগুলো রয়েছে, শ্বাসনালীর মধ্যে যে বাধাপ্রাপ্ত জায়গাগুলো রয়েছে, সেটা 50 থেকে 60% কিন্তু 7 থেকে 10 দিন বা 20 দিন করলেই কিন্তু 100% ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার তোমার হয়ে যাবে। তোমার নাক ডাকা প্রবলেমটা কিন্তু অনেকটাই কিন্তু চেক হয়ে যাবে, কমে যাবে। এটা ছিল পদ্ধতি নাম্বার 1। পদ্ধতি নাম্বার 2, বন্ধুরা, পদ্ধতি নাম্বার 2টা হচ্ছে হলো আমাদের শরীরের অতিরিক্ত মেদ বা ওজন, যারা ইন জেনারেল একটু ভারী চেহারা হয়, একটু মোটা চেহারা হয়, তাদের কিন্তু এই ভারী চেহারার কারণে কিন্তু আমাদের শরীরের যে শ্বাসনালীর মাংসপেশিগুলো কিন্তু ফুলে যায়। কারণ আমাদের যে ওজন যখন বাড়ে, এরকম পার্টিকুলার শরীরের 1-2 অংশ তো ওজন বাড়ে না, পুরো বডিরই ওজন বাড়ে। ওই আমাদের শ্বাসনালীর যেই এন্টায়ার যে আমাদের যেই পাইপটি রয়েছে, তারও কিন্তু ওই মাসেলসগুলো ফুলে যায়, এবং তারপরেও কিন্তু তার জন্য কিন্তু শ্বাসনালীতে হাওয়ার যে যাতায়াতটা, মানে আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের যেই যাতায়াতটা, সেটাও কিন্তু বাধাপ্রাপ্ত হয়, এবং তার ফলে আমাদের নিঃশ্বাস নিতে অসুবিধা হয় এবং সেটি নাক ডাকায় পরিণত হয়। এবং বন্ধুরা, তৃতীয় যে পদক্ষেপ, এটা কিন্তু খুব মজার, মানে তুমি আজকে করলে চটজলদি
চলতে কিন্তু এফেক্ট পাওয়ার চান্সটা থাকে। সেটা হচ্ছে সাপোজ ধরুন তুমি একটি বালিশ মাথায় দিয়ে তুমি শুচ্ছ, তোমার যেটা করতে হবে একটি বালিশের সঙ্গে আরও একটি বালিশ তোমাকে অ্যাড করে নিতে হবে, মানে দুটো বালিশকে এক করে তুমি যদি মাথায় দিয়ে শো, মানে মাথার মানে শরীরের থেকে মাথার উচ্চতা যখন একটু বেড়ে যাবে তখন কিন্তু অটোমেটিকভাবে তোমার কিন্তু এই বালিশের এই কারণে তোমার নাক ডাকার প্রবলেমটা কিন্তু চটজলদি কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। অবশ্যই তুমি কিন্তু আজকে ট্রাই করো এই বালিশটা ইউজ করে, মানে একটার জায়গায় দুটো বালিশ ইউজ করো, মাথাটাকে একটু শরীরের থেকে একটু উঁচু জায়গায় রাখলেই কিন্তু ইন জেনারেল দেখা গেছে যাদের মানে অল্প বিস্তর নাক ডাকার সমস্যা সেটাও কিন্তু অনেকটাই চেক হয়ে যায় বা কমে যায়। নেক্সট পয়েন্টটা হচ্ছিল ঘুমের পজিশনিং চেঞ্জ। বলছেন আমরা যদি সোজা হয়ে শুই তাহলে কিন্তু নাক ডাকার সম্ভাবনা বৈজ্ঞানিক পদ্ধতিতে বলছে অনেক বেশি বাড়ার সম্ভাবনা থাকে। আমাদের যেটা করতে সাইডে মানে বালিশটা সাইডে নিয়ে একটু সাইড করে যদি আমরা শুই তাহলে কিন্তু আমাদের নাক ডাকার প্রবণতাটা কিন্তু কমে যাবে। তাই আমরা চিত হয়ে আজকের থেকে শোবো না, যে কোনো একটা দিকে কাত হয়ে কিন্তু আমরা শোবো, তাতেও কিন্তু নাক ডাকার সমস্যাটা অনেকটা চটজলদি ওভারকাম হতে সাহায্য হয়। আর নেক্সট রেমেডিটা হচ্ছে বন্ধুরা তোমাকে শরীরে জলের ভারসাম্যটাকে মেনটেন করা। বন্ধুরা তোমরা জানো যে আমাদের শরীরে কিন্তু একটা বিশাল অংশ জুড়ে রয়েছে পানি বা জল, এবং জলের যদি ব্যালেন্স বা ভারসাম্য ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু নাক ডাকার সমস্যা হতে পারে। তার জন্য তোমাকে কি করতে হবে? কিছুই না, প্রত্যেক দিন 3 থেকে 4 লিটার জল তোমাকে খেতে হবে। প্রত্যেক ঘন্টায় ঘন্টায় 1 গ্লাস অনুপাতে তুমি যদি জল খাও তাহলে কিন্তু সারা দিনে তোমার জল খাওয়ার যে পরিমাণটি প্রয়োজন সেটাও ঠিক থাকবে, শরীরে জলের মাধ্যমে পিউরিফিকেশন ভালোভাবে হবে, এবং আমাদের শ্বাসনালীর যেই কারণে ব্লকেজগুলো হচ্ছে সেটাকেও কিন্তু জল ক্লিয়ার করতে, জলের যে পরিমাণটা ক্লিয়ার করতে কিন্তু অনেকটাই সাহায্য করে বন্ধুরা। আবার রিসার্চে দেখা গেছে যারা কিন্তু নিয়মিত অ্যালকোহল বা ড্রিঙ্ক করে বা মদ্যপান করে তাদেরও কিন্তু নাক ডাকার সমস্যা কিন্তু হয়, বাস এই স্নোরিংয়ের প্রবলেমটা হয়। তাই তোমার যদি এই বদঅভ্যাসগুলো থেকে থাকে, অকেশনালি যারা খায় সেটা অন্য বিষয়, বা নিয়মিত বা প্রায়শই যারা কিন্তু অ্যালকোহল সেবন করে বা ড্রিঙ্ক করে, মাদক দ্রব্য সেবন করে, তাদের কিন্তু আজকের থেকেই কিন্তু সেটাকে থেকে মুক্তি পেতে হবে, সেটাকে সরিয়ে দিতে হবে লাইফ থেকে। তাহলে দেখবে অটোমেটিক আস্তে আস্তে কিন্তু তোমার নাক ডাকার সমস্যাটা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। লাস্ট পয়েন্টটি হচ্ছে বন্ধুরা ঘুম, মানে যাদের কিন্তু সঠিকভাবে প্রপারলি ঘুম হয় না, মানে তুমি খুব লেট করে শুতে যাচ্ছ, রাত্রির 12টা-1টার সময় শুতে যাচ্ছ, বা সারা রাত্রির মিডনাইট পর্যন্ত তুমি যদি ফেসবুক হোয়াটসঅ্যাপের দিকে তাকিয়ে বসে থাকো, তোমার সঠিকভাবে ঠিকঠাক ঘুম হচ্ছে না, সকালে স্কুল কলেজে যেতে হচ্ছে, অফিস যেতে হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু দেখা গেছে নিদ্রার সঠিক অভাবেও কিন্তু নাকের এই সমস্যাটি দেখা দেয়। মানে একদিনেতেই চেঞ্জটা আসে না, মানে তুমি আজকের থেকেই অভ্যাসটা তুমি শুরু করো, মানে যদি রাত্রিবেলা করে তুমি যদি ঠিকঠাক না ঘুমাও, এই জিনিসটা যদি দীর্ঘদিনের অভ্যাস হয়ে থাকে তাহলে লং টার্মে গিয়ে তোমারও কিন্তু ভবিষ্যতে নাক ডাকার সমস্যাটা কিন্তু হতেই পারে। তাই বন্ধুরা প্রপারলি ঘুমাও, তাড়াতাড়ি ঘুমাও, চেষ্টা করো 10টার মধ্যে ঘুমিয়ে পড়ার। জানি 10টার মধ্যে ঘুমটা অনেকটাই ডিফিকাল্ট হয়ে যায়, বা যতটা সম্ভব তোমাকে কিন্তু চেষ্টা করতে হবে মাঝে সাঝে বা দেরি হলো সেটা অন্য বিষয়, ইঞ্জিনে 10টা 10:30টার মধ্যে ঘুমিয়ে পড়াটাই কিন্তু শ্রেয়। দেখো আমরা 8টা 7টার মধ্যে ঘুমানোটা ওটা আজকের তারিখে 21st সেঞ্চুরিতে একদমই সম্ভব নয়। মানে ডাক্তার যারা বলেন তারাও নিজের 8টা 9টার মধ্যে ঘুমাতে পারেন না, সেখানে আমরা কি করে পারবো সেটা কিন্তু মানে জাস্ট নেক্সট টু ইম্পসিবল। আমরা অফিস থেকে অনেকে বাড়ি থেকে ফিরে 9টা 10টার সময়, তা যতটা সম্ভব তাড়াতাড়ি ঘুমাবো, যেন ঘুমটা আমাদের যেই 8 to 9 আওয়ার্সের যে প্রপার স্লিপ আমাদের দরকার সেটা যেন অবশ্যই কমপ্লিট হয়। এই ঘুমের ঘোর যেন না থাকে, এই ঘুম যদি ইনকমপ্লিট হয় তাহলে কিন্তু আমাদের শরীরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফলে আমাদের নাক ডাকাটা কিন্তু অনেক বেশি প্রশ্রয় দেয়। তো বন্ধুরা এই ছিল মেজর কয়েকটি রিজনস যে কারণে তোমার নাক ডাকো তোমরা, এবং সলিউশন যেগুলো ইউজ করলে তুমি কিন্তু অবশ্যই উপকার পাবে। 1 থেকে 2 দিন, 7 দিন, 10 দিনের মধ্যে না হলেও আগামী 20-21 দিন, 1 মাসের মধ্যে কিন্তু তুমি চমৎকার এফেক্ট পাবেই পাবে। যেটা বললাম অনুলোম বিলোমটা কিন্তু আজকে থেকেই করা শুরু করো। এটা অন্যান্য যে এই পদ্ধতিগুলো বললাম সেগুলোর সাথে সাথে তোমায় করতে হবে, মানে সবকটাকে একসাথে করলে একটা কালেকটিভ প্রচেষ্টার মাধ্যমে কিন্তু নাক ডাকার সমস্যা সত্যি সমাধান হয়। অনেকের সমাধান হয়েছে, তোমারও সমাধান কেন হবে না? তাই আর দেরি কিসের, আজকে থেকেই স্টার্ট ওয়ার্কিং অন ইট, এবং একটা ভালো জীবনযাপন নিজের জন্য বেছে নাও, নিজের বাড়ির লোককে কিন্তু শান্তিতে ঘুমাতে দাও। আর যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। হোপসো ভিডিও ইনফরমেশনগুলো তোমার কাজে লাগবে, তোমার বন্ধুদের রিলেটিভদের উপকারে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমার প্রিয় বন্ধুরা আবার দেখো আরো একটা ইন্টারেস্টিং টপিকে। ততক্ষণ গুড বাই অ্যান্ড সি ইউ ওয়ান্স অ্যাগেন।